সাবস্ক্রাইবে ক্লিক করুন আর হ্যাঁ, পাশের বেল বাটনটি প্রেস করেছেন তো? অসুস্থতার জন্য হুইল চেয়ার রাখার ব্যবস্থাও রয়েছে। ট্রেনটির প্ল্যাটফর্মে এলে সিঁড়ির বদলে থাকবে স্লাইডিং ফুট স্টেপ। ট্রেনের ভেতরে যাত্রীরা কোনো ঝাঁকুনি অনুভব করবে না। বিশেষজ্ঞরা বলেছেন, যেহেতু এই ট্রেনের দুই দিকেই চালকের কেবিন থাকছে, তাই প্রান্তিক স্টেশনে পৌঁছানোর পর ইঞ্জিন বদলের প্রয়োজন হবে না। এছাড়া সেলফ প্রপেলড প্রযুক্তি চালায় লোকাল ট্রেনের মতো দ্রুত গতিতে বাড়াতে পারবে এই ট্রেন। ফলে যাত্রাপথ সম্পূর্ণ করতে অন্যান্য ট্রেনের তুলনায় ট্রেন 18 অনেকটাই কম সময় লাগবে। চেন্নাইয়ের খ্যাতনামা ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি এই ট্রেনটি নির্মাতা প্রতিষ্ঠান। ট্রেনটি চলতি বছরের সেপ্টেম্বর বা অক্টোবরের মধ্যে তৈরি করা হয়েছে বলে জানিয়েছেন সংবাদ মাধ্যমগুলো। ট্রেনটি তৈরি হয়ে যাওয়ার পর 2-3 মাস পরীক্ষামূলক চালুর পর রিসার্চ, ডিজাইন অ্যান্ড স্ট্যান্ডার্ড অর্গানাইজেশন ট্রেনটিকে যাত্রী বহনের ছাড়পত্র দিবে বলে আশাবাদী করছেন। ট্রেনটি তৈরি হয়ে যাওয়ার পর 2-3 মাসের পরীক্ষামূলক চালুর পরে এসও ট্রেনটিকে যাত্রী বহনের ছাড়পত্র দেবে বলে আশাবাদী রেল মন্ত্রণালয়ের কর্মকর্তারা। সব মিলিয়ে এ ধরনের মোট 6টি ট্রেন তৈরির জন্য রেল মন্ত্রণালয় থেকে আইসিএফ কে দায়িত্ব